আলাইকুম এভরিওয়ান, সওদাস কিচেনের আজকের আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই শীতে সন্ধ্যাবেলায় গরম গরম ঝাল ঝাল স্যুপ খেতে কার না ভালো লাগে। তো এই তো আমি গরম গরম ঝাল ঝাল চিকেন স্যুপ বানিয়ে নিয়েছি। তো আমি কীরকমভাবে এই স্যুপটা বানালাম তো চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। তো চিকেন স্যুপ বানানোর জন্য এখানে আমি সব সবজিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আছে ক্যাপসিকাম কুচি আছে, তারপরে বিনস কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, এখানে আছে পেঁয়াজ পাতা কুচি আর গাজর কুচি। স্যুপটা আমি প্রেসার কুকারে রান্না করব, তার জন্য প্রেসার কুকারটা ভালো মতো গরম করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব ঘি কিংবা বাটার। এই স্যুপটাতে যদি ঘি কিংবা বাটার ব্যবহার করা হয় স্বাদ গন্ধ দুটোই কিন্তু খুব সুন্দর হয়। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, তো চেষ্টা করবেন একটু ঘি কিংবা বাটার ব্যবহার করার। ঘিটা গলে গেলে এখানে আমি দিয়ে দিব 150 গ্রাম মুরগির বুকের মাংস, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবারে হালকা একটু ভাজা ভাজা করে নেব। মাংসটা দেখুন এখানে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, সাদা হয়ে গিয়েছে। এবারে এখানে আমি দিয়ে দিব আদা আর রসুন কুচিটা দিয়ে দিব। দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব প্রথমে বিনস কুচি, গাজর কুচি, আর দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ পাতা কুচি। সমস্ত সবজিগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ আমি ভেজে নেব। এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দেব স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেব। ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিব 1 লিটার পানি। পানিটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব ক্যাপসিকাম কুচিটা। এবারে ঢাকনা লাগিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিব, এতে 2টো সিটি পড়বে। এখানে আমি 2টি মিশ্রণ তৈরি করে নেব। প্রথমে আমি কর্নফ্লোরটা পানি দিয়ে গুলে নেব। এখানে আমি 1/2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি কর্নফ্লোর। পানি দিয়ে আমি কর্নফ্লোরটাকে গুলে নিব। কর্নফ্লোরটাকে ঠান্ডা পানি দিয়ে গুলে নিতে হবে। এই যে এখানে আমি কর্নফ্লোরটা গুলে নিয়েছি। আর এখানে আমি একটা সস তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিব চিনি 1/2 টিস্পুন মতো, আর দেব 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর দেব হট অ্যান্ড সুইট সস 1 টেবিল চামচ পরিমাণ দেব। ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে এখানে আমার সসটা রেডি হয়ে গিয়েছে। এরপর এখানে আমি একটা কাপে একটা মুরগির ডিম ভেঙে নেব। ডিমটাকে গুলে নেব। দশ মিনিট পর আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। এবার মাংসগুলোকে আমি উঠিয়ে নেব। এবারে সেদ্ধ করা মাংসগুলোকে আমি 2টো কাঁটা চামচের সাহায্যে ছিঁড়ে নেব। মাংসগুলো আমি সব ছিঁড়ে নিয়েছি। এবার এই স্যুপের মধ্যে দিয়ে দিব। এরপর এখানে দিয়ে দিব আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব এখানে। এখানে বলক চলে এসেছে। এবার আমি গুলে রাখা কর্নফ্লোরটা দিয়ে দিব। হালকা হালকা করে দিব আর মিশাবো। একসঙ্গে ঢেলে দিতে যাবেন না, তাহলে দলা পেকে যাবে।
কর্নফ্লোরটা দেওয়ার পর একই রকমভাবে এখানে আমি ফেটে রাখা ডিমটাও দিয়ে দিব, অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। এই পর্যায়ে আমি আরও একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসটা অফ করে দিব। স্যুপটা রেডি হয়ে গিয়েছে, এবার গরম গরম পরিবেশনের পালা। স্যুপটা এখানে আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিব। এই তো একদম ঝাল ঝাল গরম গরম স্যুপ রেডি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।